বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আমাকে অনেকবার বলেছেন যে ভাই, আমাদের বাজেট হচ্ছে ইন্ডিয়ান এবং বাংলাদেশের মার্কেটে 60,000 টাকার মধ্যে, এবং এর মধ্যে আমাদেরকে এমন একটা পিসি বিল্ড তৈরি করে দেখান যেখানে আমাদের মূল প্রায়োরিটি সবচেয়ে বেশি ফোকাস থাকবে গেমিংয়ের ওপর। সেখানে যেন আমরা বেস্ট অফ দ্য বেস্ট গেমিং করতে পারি। তাছাড়াও আমরা নর্মাল ডে টু ডে লাইফে যেসব টাস্ক রয়েছে, যেমন ইন্টারনেট সার্ফিং করা, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, অফিস, এগুলো কাজ করা, তাছাড়াও আমরা যদি ভিডিও এডিটিং করতে চাই সেগুলো যেন করতে পারি। সেজন্য কিন্তু বেস্ট অফ দ্য বেস্ট যে কম্পোনেন্টগুলো রয়েছে 60,000 টাকার মধ্যে, সেটা নিয়ে আজকের এই পিসি বিল্ড। সেজন্য বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন এবং তারপর আপনারা তৈরি করতে পারবেন আপনাদের পছন্দের গেমিং পিসি বিল্ড। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইহান মুস্তাফিজ। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই যে কম্পোনেন্টের ব্যাপারে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের প্রসেসর হিসেবে আমরা চুজ করেছি অত্যন্ত পপুলার ইন্টেলের তরফ থেকে 10 জেনারেশনের i3 10100F, যেটা একটা কমেট লেক আর্কিটেকচারের উপর বেস। যদিও কমেট লেকটা 40 ন্যানোমিটার প্লাস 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 টেকনোলজির উপর তৈরি। মাত্র 9,500 টাকা দাম হচ্ছে এই প্রসেসরটা, এবং এখানে যে সিঙ্গেল কোর পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন সেটা কিন্তু দুর্দান্ত। এই প্রসেসরটা একটা 4টে কোরের উপর প্রসেসর, এবং এখানে আপনারা মাল্টি থ্রেডিংয়ের সাপোর্ট পেয়ে যাবেন। মানে এখানে রয়েছে 4টে কোর এবং 8টা থ্রেড। তাছাড়াও এই প্রসেসরের মিনিমাম ফ্রিকোয়েন্সি রয়েছে 3.60 গিগাহার্জ থেকে বুস্ট ফ্রিকোয়েন্সি আপ টু 4.30 গিগাহার্জ অবধি কিন্তু যায়। তাছাড়াও এই প্রসেসরটা কিন্তু 65 ওয়াটের টিডিপিতেই চলে যায়। তাছাড়াও এই প্রসেসরে রয়েছে 6 এমবি ইন্টেল স্মার্ট L3 ক্যাশ। এই প্রসেসরটা মাল্টিকোর পারফরমেন্স হয়তো অতটা ভালো হাই এন্ড লেভেলের অফার করে না, কিন্তু সিঙ্গেল কোর পারফরমেন্স এই প্রসেসরটা দুর্দান্ত। এমনকি রাইজেন 5 2600-এর থেকেও এই প্রসেসরটা কিন্তু অনেকটাই ভালো সিঙ্গেল কোর পারফরমেন্স আপনাদের অফার করে। কিন্তু যদি আপনি ভিডিও এডিটিং মূলত করতে চান, সেক্ষেত্রে আপনি চুজ করতে পারেন i5 10400F বা রাইজেন 5 2600। কিন্তু যেহেতু আমাদের মূল প্রায়োরিটি হচ্ছে গেমিং, সেজন্য আমরা প্রসেসর কিন্তু অত হাই এন্ড আমাদের প্রয়োজন নেই। আমরা একটা 4টে কোর 8টা থ্রেডের প্রসেসর চুজ করলাম, এবং সেটা হচ্ছে ইন্টেলের তরফ থেকে i3 10100F, যেটা এই পিসি বিল্ডের জন্য মোর দ্যান এনাফ হবে। বন্ধুরা, এরপর কথা বলবো আমরা আমাদের দ্বিতীয় কম্পোনেন্টের ব্যাপারে, যেটা হচ্ছে আমাদের মাদারবোর্ড হিসেবে আমরা চুজ করেছি MSIয়ের তরফ থেকে H410M Pro মাদারবোর্ড, যেটা অত্যন্ত ভ্যালু ফর মানি। কারণ ইন্ডিয়ান মার্কেটে এটা আপনারা পেয়ে যাবেন 6,200 টাকায় এবং বাংলাদেশে পেয়ে যাবেন 7,200 টাকায়। এবং বেসিক এই যে H410 মাদারবোর্ড, এখানে আপনারা সব রকম ফেসিলিটিস পেয়ে যাবেন। তাছাড়াও যেহেতু MSIয়ের মতো ভালো একটা ব্র্যান্ডের সঙ্গে এটা আসে, তাই জন্য এই মাদারবোর্ডে যে VRM এটা অফার করে সেটা কিন্তু যথেষ্ট ইমপ্রেসিভ, বিশেষ করে এই প্রাইস পয়েন্টটাকে মাথায় রেখে। তাছাড়াও এই যে মাদারবোর্ড, এখানে আপনারা পেয়ে যাবেন 2টো র্যাম স্লট। তাছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন একটা M.2 স্লট। তাছাড়াও যেহেতু এই মাদারবোর্ডটা LGA 1200 সকেটের উপর বেস, তার মানে আউট অফ দ্য বক্স আপনারা ইন্টেলের 10 জেনারেশনের সমস্ত প্রসেসরের সাপোর্ট কিন্তু এই মাদারবোর্ডে পেয়ে যাবেন, এবং আমাদের এই পিসি বিল্ডের জন্য এই মাদারবোর্ডটা কিন্তু মোর দ্যান এনাফ হবে। বন্ধুরা, এরপর কথা বলবো আমাদের পরবর্তী কম্পোনেন্ট, যেটা হচ্ছে আমাদের গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা চুজ করেছি NVIDIAর তরফ থেকে GTX 1650 সুপার। যদি আপনারা এই গ্রাফিক্স কার্ডটা বর্তমানে মার্কেটে না পান, তাহলে আপনারা চুজ করতে পারেন RX 570। ইন্ডিয়ান এবং বাংলাদেশের মার্কেটে 1650 সুপারকে আপনারা পেয়ে যাবেন মোটামুটি 24, 25, 26 এর মধ্যে। যদি এর থেকে বেশি প্রাইস দিতে হয়, তাহলে কখনোই 1650 সুপারকে চুজ করবেন না। আপনারা অন্য মার্কেটে একটু খোঁজ করুন, কারণ 26,000 টাকার বেশি কখনোই 1650 সুপারের জন্য আমার মনে হয় দেওয়া ওয়ার্থ ইট হবে না। একসময় গ্রাফিক্স কার্ডটা অনেক কম প্রাইসে, এর হাফ প্রাইসেও আপনারা পেয়ে যেতে পারতেন 16-17 হাজার টাকা। কিন্তু বর্তমানে গ্রাফিক্স কার্ডের দাম সবচেয়ে বেশি রয়েছে, খুব বেশি রয়েছে, এবং সেজন্য এই গ্রাফিক্স কার্ডের এই অকাল দেখা দিচ্ছে। তাছাড়া এই গ্রাফিক্স কার্ডের যদি কিছু স্পেসিফিকেশনের ব্যাপারে কথা বলতে চাই, এখানে রয়েছে 1280টা কুডা কোর। তাছাড়া এখানে 128 বিটের মেমোরি ইন্টারফেস ওয়াইড কিন্তু এখানে রয়েছে। তাছাড়াও 100 ওয়াটের পাওয়ার কিন্তু এই গ্রাফিক্স কার্ডটার প্রয়োজন হয়, মানে টোটাল 350 ওয়াটের PSU যদি আপনি চুজ করেন, তাহলে আপনার জন্য মোর দ্যান এনাফ হয়ে যাবে। তাছাড়াও এই গ্রাফিক্স কার্ডটা গেমিং পারফরমেন্স যেমন দুর্দান্ত, তাছাড়াও ভিডিও এডিটিং পারফরমেন্স এবং স্ট্রিমিং পারফরমেন্সও কিন্তু দুর্দান্ত। কারণ এখানে আলাদা করে স্ট্রিমিংয়ের জন্য এবং এডিটিংয়ের জন্য আলাদা করে কিন্তু কোডেকের সাপোর্ট দেওয়া রয়েছে, আলাদা করে কিন্তু কোরের সাপোর্ট দেওয়া রয়েছে, এবং দুর্দান্ত গেমিং, এডিটিং, স্ট্রিমিং সমস্ত পারফরমেন্স এখানে পেয়ে যাবেন। যদি পরে ভালো মতো স্ট্রিমিং করতে চান, সেক্ষেত্রে আর একটু ভালো একটা প্রসেসর আপনার পরে চুজ করে নেবেন। কিন্তু এই গ্রাফিক্স কার্ডটার ক্ষেত্রে কিন্তু স্ট্রিমিং পারফরমেন্সও আপনি দুর্দান্ত দেখতে পাবেন। তাছাড়াও এডিটিংয়ের ক্ষেত্রে তো হার্ডওয়্যার এনকোডিং যদি অন করে দেন, তাহলে তো কথাই নেই। বন্ধুরা, এরপর কথা বলবো আমরা আমাদের র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি বা আমাদের র্যামের ব্যাপারে। র্যাম হিসেবে আমরা চুজ করেছি অত্যন্ত পপুলার কর্সেয়ারের তরফ থেকে ভেঞ্জেন্সের LPX-এর 8GB এর 2টো স্টিক, 3200 মেগাহার্জের উপর ক্লকড। আপনারা অনেকেই বলবেন 2666 মেগাহার্জ
অবধি তো প্রসেসর সাপোর্ট করে। কেন 3200 মেগাহার্জকে চুজ করলাম তার একটা কারণ হচ্ছে 3000 মেগাহার্জ 2666 মেগাহার্জ এবং 3200 মেগাহার্জের র্যামের দাম বর্তমান সময় প্রায় একই রকম চলছে। যদি 2666 মেগাহার্জের র্যাম আপনারা একটু সস্তায় পেয়ে যান সেক্ষেত্রে অবশ্যই 2666 মেগাহার্জের যে কোনো র্যাম চুজ করতে পারেন, একটু ভালো ব্র্যান্ডেড দেখে নেবেন। তবে 3200 মেগাহার্জের র্যাম আমরা এই কারণেই চুজ করলাম যে দাম একই রয়েছে। তাছাড়াও কর্সিয়ারের এই ভেঞ্জেন্সের র্যামটা অত্যন্ত পপুলার এবং এখানে যে অ্যালুমিনিয়াম হিটসিঙ্ক রয়েছে সেটার ফলে খুব হাই এন্ড ইউজের ফলেও এই র্যামটা কিন্তু খুব একটা বেশি হিট আপ হয় না এবং মোটামুটি 47 টাকা করে ইন্ডিয়ান মার্কেটে এবং বাংলাদেশের মার্কেটে এই র্যামটা আপনারা পেয়ে যাবেন। মানে দুটোর দাম মোটামুটি আপনার পড়বে 9500 টাকার মধ্যে, 9400 টাকা হচ্ছে এক্স্যাক্টলি এবং অত্যন্ত ভ্যালু ফর মানি হচ্ছে এই র্যামটা। এবং বর্তমান দিনে মডার্ন গেমের ক্ষেত্রেও 16 জিবি র্যাম টোটাল কিন্তু মোর দ্যান এনাফ হবে। বন্ধুরা এরপর কথা বলবো আমরা আমাদের পরবর্তী কম্পোনেন্টের ব্যাপারে, যেটা হচ্ছে আমাদের এসএসডি বা বিশেষ করে আমাদের স্টোরেজ সলিউশন। এবং অবশ্যই বর্তমান দিনে আমরা এসএসডিকে ইউজ করবো, সেটা গেমিং হোক বা ভিডিও এডিটিং পিসি। আমরা আপাতত 500 জিবির একটা এসএসডি চুজ করেছি। আপনারা চাইলে পরবর্তীকালে একটা 1 TB এর হার্ড ডিস্ক কিন্তু অবশ্যই লাগিয়ে নেবেন। এই এসএসডিটা আসে WD এর তরফ থেকে ব্লু এবং এটার দাম রয়েছে 5000 টাকা এবং এই 5000 টাকায় আপনারা পেয়ে যাবেন একটা 500 জিবি এর এসএসডি। যদিও এটা একটা SATA এসএসডি, যদি আপনি প্রাইস ইনক্রিজ করতে পারেন সেক্ষেত্রে একটা ভালো NVMe এসএসডি কিন্তু লাগিয়ে নিতে পারেন। এবং অবশ্যই এই এসএসডি যেটা আপনারা ইনক্লুড করলাম এখানে আপনারা গেম, এমনকি আপনাদের যদি ভিডিও এডিটিং করেন সেই সফটওয়্যার, আমার উইন্ডোজ সব কিছু কিন্তু এটার মধ্যে ইনস্টল করবেন এবং আপনাদের পুরো পিসিটাকে কিন্তু অনেক স্মুথ এবং ল্যাগ ফ্রি এক্সপিরিয়েন্স আপনাদের কিন্তু এসএসডির জন্য পেয়ে যাবেন। এরপর কথা বলবো আমরা আমাদের পাওয়ার সাপ্লাই ইউনিট বা পিএসইউ এর ব্যাপারে। যেহেতু আমরা বললাম যে 350 ওয়াটের পিএসইউ এই গ্রাফিক্স কার্ডটার চলে যায় টোটাল যদি পিসি বিল্ড আমরা করি, কিন্তু আমরা একটু ফিউচার প্রুফিংয়ের জন্য অবশ্যই চুজ করেছি কর্সিয়ারের তরফ থেকে CV450, যেটা একটা 450 ওয়াটের পিএসইউ এবং এই পিএসইউটা আসে 80+ ব্রোঞ্জ সার্টিফাইডের সঙ্গে এবং অত্যন্ত ভ্যালু ফর মানি হচ্ছে এই পিএসইউটা। আমি সবসময় বেশিরভাগ সময় এই পিএসইউটা সাজেস্ট করি এবং আপনাদের বলি আপনারা একটা ভালো ব্র্যান্ডেড 80+ ব্রোঞ্জ সার্টিফাইড হলে তো খুবই ভালো, সেরকম টাইপের একটা পিএসইউ চুজ করুন। 3500 টাকা ইন্ডিয়ান এবং বাংলাদেশের মার্কেটে আপনারা পেয়ে যাবেন এবং অত্যন্ত ভ্যালু ফর মানি হচ্ছে এই পিএসইউটা। এরপর কথা বলবো আমাদের লাস্ট কম্পোনেন্টের ব্যাপারে, যেটার ব্যাপারে আমি খুব একটা বেশি সাজেশন দিই না, তবুও আপনারা যদি জানতে চান তাহলে বলে দিই যে আমরা এই পিসি বিল্ডের জন্য চুজ করেছি যে ক্যাবিনেটটা, সেটা হচ্ছে অ্যান্টি স্পোর্টসের তরফ থেকে ICE 120AG এবং অত্যন্ত সুন্দর দেখতে হচ্ছে আমাদের এই ক্যাবিনেটটা। এই ক্যাবিনেটটা আপনারা ইন্ডিয়ান এবং বাংলাদেশের মার্কেটে 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন। অ্যাক্রিলিক সাইড প্যানেল রয়েছে, টেম্পার্ড গ্লাস কিন্তু সাইডে নেই এবং এই বাজেটে আশাও করবেন না। একটা 120 mm এর রেয়ার ফ্যান এখানে লাগানো রয়েছে এবং আমার মনে হয় এই পিসি বিল্ডের জন্য এই ক্যাবিনেটটা খুবই সুন্দর একটা অপশান হবে। আপনারা চাইলে অন্য ক্যাবিনেট এর থেকে দামি বা এর থেকে কম দামি আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চুজ করতে পারেন। তবে আমার মতে যদি এই ক্যাবিনেটটা আপনারা চুজ করেন আপনাদের জন্য কোনো ধরনের ক্ষতি হবে না, আপনারা প্রপার একটা ক্যাবিনেট কিন্তু এখানে পেয়ে যাবেন। 60,100 টাকায় আপনারা এই পিসিটা পেয়ে যাবেন ইন্ডিয়ান মার্কেটে এবং বাংলাদেশের মার্কেটে এই পিসিটার দাম পড়বে মোটামুটি 61,300 টাকার মতো। এবার যদি লাস্ট আমরা কথা বলি কীরকম ধরনের টোটাল পারফরমেন্স এই পিসি থেকে আপনারা আশা করতে পারেন, তাহলে আমি বলবো যদি আপনারা বিশেষ করে যদি এখানে গেমিং করেন, কারণ এটা একটা গেমিং পিসি বিল্ড, তাহলে আপনি বিভিন্ন ধরনের গেম, যদি আপনি কম্পিটিটিভ গেম খেলেন, ধরুন আপনি খেলছেন CSGO এর মতো গেম, সেখানে আপনি 250+ FPS পেয়ে যাবেন। যদি আপনি খেলেন ফোর্টনাইটের মতো গেম সেখানে আপনি 150-160+ FPS কিন্তু এখানে পেয়ে যাবেন। যদি আপনি খেলেন GTA 5 তাহলে আপনি পেয়ে যাবেন 110+ FPS, 100+ FPS। যদিও আমি সমস্ত গেম প্লে যেগুলোর কথা বলছি এগুলো কিন্তু 1080pতে এবং হাই টু আলট্রা সেটিংসে, একদম আলট্রা সেটিংসে, টপ সেটিংসে আপনারা যদি গেম প্লে করেন 1080p এর ওপর, তাহলে কিন্তু এই সমস্ত এফপিএসগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও অনেকে বলেন যে ব্যাটেলফিল্ড 5-এ কীরকম ধরনের গেমিং পারফরমেন্স দেয় এটাও একটু বলে দেবেন। যদি ব্যাটেলফিল্ড 5 এই পিসিতে আপনারা খেলেন 60+ FPS আপনারা আরামসে পেয়ে যাবেন, তার বেশিও পেতে পারেন, তবে মিনিমাম 60+ FPS আপনারা পেয়ে যাবেন একদম 1080p আলট্রা সেটিংসে এবং সুন্দর একটা গেমিং এক্সপিরিয়েন্স কিন্তু এই পিসিটা আপনাকে দেবে। আপনাদের আমি বলবো যদি আপনারা এই পিসিটা বিল্ড করেন তাহলে একটা 1080p মনিটর চুজ করবেন এবং সেটা রিফ্রেশ রেট যেন হাই হয়, মানে 120+ বা 144+ এরকম একটা রিফ্রেশ রেট যেন সেটাতে হয় এবং সুন্দর একটা গেমিং মাউস, একটা সুন্দর মেকানিক্যাল কিবোর্ড কিন্তু এই পিসি এর জন্য চুজ করুন, যেটা আপনাদের গেমিং পারফরমেন্সকে অনেক বেশি এনহ্যান্স করবে। তাছাড়া পারলে একটা কিন্তু
ওভার এয়ার হেডফোন নিয়ে নেবেন, যেটা আপনাদের গেমিং পারফরমেন্সকে, গেমিং এক্সপিরিয়েন্সকে বিশেষ করে নেক্সট লেভেলে নিয়ে চলে যাবে। তাছাড়া যদি কথা বলি এডিটিং পারফরমেন্সের ব্যাপারে, এখানে আপনারা 1080p যে কোনো ফুটেজকে আরামসে এডিট করতে পারেন, 4K ফুটেজকেও এডিট করতে পারেন। একটু হয়তো ল্যাগ আপনারা দেখতে পেতে পারেন, বিশেষ করে যেখানে যেহেতু 4টে কোর 8টা থ্রেডের প্রসেসর রয়েছে। যদি 6টা কোর 12টা থ্রেড হতো হয়তো সেক্ষেত্রে ভিডিও এডিটিংও আরও বেশি স্মুথ হতো, কিন্তু আমার মনে হয় গেমিং পারফরমেন্স, সিঙ্গেল কোর পারফরমেন্স এই প্রসেসরটার একটা দুর্দান্ত একটা প্লাস পয়েন্ট। তাছাড়াও যদি ডে টু ডে লাইফের টাস্কের কথা বলি, এখানে যেহেতু 500 GB এর একটা SSD আমরা ইনক্লুড করেছি, ডে টু ডে লাইফের টাস্ক সেট ফাস্ট কিন্তু হয়ে যাবে। এবং এই পিসিটা যদি আপনারা বিল্ড করেন, আপনাদের আশা করছি গেমিং রিলেটেড সব ধরনের কোয়ারিজ আপনারা ফুলফিল এই পিসিতে করতে পারবেন এবং বেশ ফিউচার প্রুফও কিন্তু এই পিসিটা হবে। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই পিসিটা আপনারা বিল্ড করে আপনাদের মনের ইচ্ছা পূরণ করতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে এবং এরকম ধরনের টেক ভিডিও দেখার জন্য দ্য আরবান্সকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা জোরে প্রেস করে দেবেন। দেখাবে এরকম একটা ইন্টারেস্টিং টেক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই, আলবিদা।